অনেক তো বললাম, এখন একটু মোবাইল দেখি। সারাদিন পড়াশোনা নেই, শুধু ফোন নিয়ে বসে থাকা, তাই না? বাবা আমি এতক্ষণ পড়তেছিলাম, আমি এখন একটু ফোন দেখলাম। সবসময় মিথ্যা কথা বলা, তাই না? আমি কি তোকে এই শিক্ষা দিয়েছি সবসময় মিথ্যা কথা বলা? আমি যখন পড়ি তখন কেউ আসে না, তখন মোবাইল দেখি তখনই সবাই আসে।